Another is hitting. So let's see. It's maybe it's big size. ভাই মুখ খারাপ করেন না, ভিডিও হচ্ছে। রানা ভাই আপনি চলে আসেন দিয়ে। Okay, let's see. There is big size maybe. ভাই দেখেন গো, বামে একটু দেখেন। Waiting. This Baghdani, Rajshahi in Bangladesh. This is a dollar Bhais pond, locally called Dallas Pukur, dollar Pukur. ভাই সুতরা হাত ধরে একটু খালি ছেড়ে দেন, মধুরা ছেড়ে দেন, ঘুরে যাবে বুঝলেন না। ও পারে সিপাইতে আছে ভাই, যাচ্ছে ভাই, যাচ্ছে যাচ্ছে যাচ্ছে। It's coming here. আচ্ছা ওখান করা থাক না, হ্যাঁ ধরেন, জানেন টান পেয়ে যান। বন্ধুর ভাই চলে এসেছে। This is the fish. It is playing. Just spiral another wheel. Wow, it's big. ভাই চলে আসিছে গে, কিছু কষ্ট লিয়েন না গে ভাই। দেখি বছর ভাই, দেখি বছর ভাই মাছ সাবধান মাছ আসলে এত জোর পাচ্ছে না, কেটে যাবে। আপনি তো ফুটাতে ফুয়া লাগবে বুঝলেন। থামো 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 না, মাছটা গিয়ে হোক না, নজর দিবেন। Look at this. It's complicating. Spiraling other hook. Finally got it. সেটা সমান Got it. Got it. কথা শুনো না, যে সমান সমান গাবে বন্ধ যে সিপটা ধরা দে, ঘুরবে না মাছ ধরা দাও। ওই আমাদের কাটে দাও, আমাদের কাটে দাও। It is medium big size. একদম সিপ ধরে সবগুলো ধরে গিয়ে জোর তো মার দেই। আমি প্রথমে ছেড়ে দিলে ফোনকে বললাম যে তাহলে সব ছোট ছোট। It's maybe 3 kgs. জোর ভাই ওই বড়শিটা খুলেন, খুলে এই সুতাগুলো খালি ছোটা দিতে হবে। এটা লেন ভাই, লেন ফোন। Look at this. দেখছি আমাদের কটা আছে, তিনটা আছে এখানে। If you like this type of video, please subscribe our channel for more updates, and you can get new videos every day. Our channel name is Fishing Story 365. You can follow our Facebook page, which is Fishing Story 365. You can follow us Instagram and Twitter.